গাইস এখন আমি আছি আমাদের ছাদে এবং আমাদের ছাদে খুবই একটা আজব ঘটনা ঘটে গেছে ভাই। দেখো দেখো ভাই, এখন কিন্তু রোদ উঠেছে এবং অনেক কড়া রোদ, তারপরে ভাই অনেক বেশি বাতাস ভাই, মানে বিশ্বাস করো না ভাই, এত বেশি বাতাস ভাই। দেখো পাতা পাতা সব ভাই উড়ে ভেঙে পড়ে যাচ্ছে ভাই, এত বাতাস গাইজ। এই যে দেখো ভাই, তাল গাছ লড়িয়ে দিচ্ছে ভাই, সরি এটা নারকেল গাছ, তাল গাছ না ভাই। দেখো অনেক রোদ এখন, এবং ভাই হালকা হালকা না পানিও পড়ছে আকাশ থেকে। ভাই আমি পুরো কনফিউজ ভাই, এটা কিভাবে সম্ভব তোমরা বলো ভাই, এটা আবার কোন ধরনের ফিজিক্স বা কি বলে ভাই। অ্যান্ড ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, নতুন ভিডিও আসবে খুবই তাড়াতাড়ি। সাবস্ক্রাইব বাটন আছে ভাই, তাড়াতাড়ি ক্লিক করো। বাই বাই।